হাই বন্ধুরা, আজ তোমাদের কাছে আমি এমন একটা গাছ নিয়ে এসেছি যেই গাছটা তোমাদের বাগানে থাকলে তোমাদেরকে ডাক্তারের বাড়ি আর যেতেই হবে না। তোমরা শুধু এই পাতাটাকে ঠিকভাবে ব্যবহার করো, তাহলেই দেখবে তোমাদের সব সময় শরীর সুস্থ থাকবে ও তোমরা ভালো থাকবে। তো চলো দেখি পুদিনা পাতা আমাদের কি কি উপকার দেয়। পুদিনা পাতা ব্যবহার করুন, সুস্থ থাকুন। পুদিনা পাতা হচ্ছে গ্যাস্ট্রিক, পেট ফুলে থাকা ও বদহজমের সমস্যা দূর করে। পুদিনা পাতা নাকের কাছে ধরলে মাথা ব্যথা কমে যায়, মুখে জীবাণু মেরে ফেলে। পুদিনা পাতার রস লেবু রসের সাথে মিশিয়ে খেলে ক্লান্তি দূর হয়। শুধু এই না, মাথা ব্যথা করলে, বমি ভাব হলে পুদিনা পাতা যদি নাকের কাছে ধরা হয় একটু ঘষে, তাহলে কিন্তু মাথা ব্যথা, বমি ভাব এগুলো কিন্তু কমে যায়। আর রাতে যদি ঘুম না হয় তার জন্য তো পুদিনা পাতা আছে, দুটো হাতে নেবেন, নিয়ে চিবিয়ে খেয়ে শুয়ে যাবেন, দেখবেন খুব সুন্দর ঘুম হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, আজকের জন্য টাটা।